আসসালামু আলাইকুম। আমি সৈয়দ হামিদ, ওনার অফ নেচার কেয়ার অ্যান্ড টিয়ার নেচার কেয়ার লিমিটেড। আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। এটার জন্য অবশ্যই আমার সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। অ্যান্ড একটা অ্যানাউন্সমেন্ট আছে, তা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে কোডটি দেখতে পাচ্ছেন NC2017, এটি ইউজ করলেই পাচ্ছেন নেচার কেয়ারের সকল প্রোডাক্টের উপর ডেলিভারি চার্জ ফ্রি। এবং একটা কথা মনে রাখবেন, দ্যাট ইজ নেচার কেয়ার হেয়ার অয়েল, বাংলাদেশের একমাত্র ভিটামিন ই অ্যান্ড ন্যাচারাল অয়েল প্রোটিন সমৃদ্ধ হেয়ার অয়েল, যা বিএসটিআই সার্টিফাইড। এবং আমাদের হাজার হাজার বিশ্বস্ত কাস্টমার যারা রেগুলার আমাদের নেচার কেয়ার হেয়ার কম্বো অ্যান্ড নেচার কেয়ারের সকল প্রোডাক্ট ব্যবহার করে, এবং তাদের রিভিউগুলো দেখতে আপনারা চলে যান নেচার কেয়ার হেয়ার অয়েলের রিভিউ অ্যালবামে। আর এখন আমি আসি ভিডিওর যে অফার অ্যানাউন্সমেন্টটা ফার্স্টেই আমরা দিচ্ছি। অফারটা হচ্ছে নেচার কেয়ার হেয়ার অয়েল পারচেস করলেই পাচ্ছেন লাকি 10 জন সাজেক, বান্দরবন কিংবা কক্সবাজার যাওয়ার সুযোগ। তাই দেরি না করে অর্ডার করুন আজ।